Jangan lupa subscriber ya. Iya. আমরা সব মারি ওরা উঠে আমরা মারি আমরা দুজন দেখে দেখে দিই সব ছিল রাসুল আরে মই আর আমার টেকটা কোন সময় খেলো তো বুঝে গেছে Let's go. ये शारीरिक भाई এত জোরে মারে আলা বুঝা যায় না এই যে খুব জোরে পুবজি মানে মনে হয় আমরা টুক করলো হাতে ফেদার যায় রকেট আমার দুই গেলা একটা লাগছে এমন জোরে মারে আর ওর খেলা দেখতে গেলে ওই যে এমনি হতো হ্যাঁ শক্তি ভাই খুব রে মোটা মানুষ না শক্তি খুব আরে ফাইম উঠতেছে কেমনে দাঁড়ায় উঠতেছে আমরা কইছি আমরা দুইজন টপ খেলি মনে কর আমরা কইছি মোটা মানুষ খালি দৌড়াইলে বেলা ওই কোনা যা ওই আমাকে দৌড়াইলে ভাই ফেদার আছে কোনা আর যে শক্তি সব খালি থাট করে মারে রে ভাইয়া বড়গুলো থাক ওইটাই তো বুঝছি না আর থাটপুর থেকে বেশি দূরে তো পাঠাতে পারি না মিডিল যায় আর মানে পাড়াম মিডিল চাপ কটা স্কোর আমরা থাট করে পারি না ওই পাড়াম মিডিল সব আমরা কিনে Enemies ahead. খেলে টেলে ছিল ডাক দেয় ওগরে আবার খেলার ভাগ আছে বিভিন্ন জায়গায় টাইসেট খেলে না একজন ছোট একজন বড় দুটাই বড় বড় প্লেয়ার খেলতে পারবে না যে আমাকে নিয়ে গেছিল কোন জায়গায় এসে এই যে আগে টুকি আসলে না কি হয়েছিলাম থার্ড আরো বাইরের চ্যাংড়া ছিল হরিপুরের ছেলে হরিপুর আর রানী সেকেন্ড দিচ্ছিল হরিপুর সেকেন্ড আমরা জাদু লস নাই তাও ওই হাকিম ভাইয়া ওটা তো তার বেটা কামাই করে আর খেলায় উড়াই রে ভাইয়া নাকি করতে খেলার খুব শখ দোকান বন্ধ করে দেবে খেলতে হয়েছে চুপ কর আগে থেকে খেলো দোকান বন্ধ করে দেবে ক্রিকেট এই দেখ আমার সেটার মালদো কে বলের পোশাকটা ফেলাই দে এনিমি কই আছে মেইন শুনলেন ওই যে দাঁড়ান আরে ভালো গান পাইলে আমি উপরে উঠে ভালো তো জানি না গান খুঁজি একটু পার্টি করবেন বাট হেলমেট নাই আমার মারিস না বাচ্চা গেছে কেউ নক হন না কেউ নক হন না আমি পিছিয়ে যাও আপনি নক হন না না শাস্তি দিন না কাউরে সেটা ডিপিটা দিয়ে দিল আল্লাহর বল আমি দেখি না আমি তো রিপ দিয়া আবার চলে যাবা হেলমেটটা উঠায় যাচ্ছে আমার কিলটা চুরি করে নিয়েছে ব্যাটারি খেলা
আরো একটা টিম আছে, দুটো টিম না? একটা গান লাগবে মোটামুটি। একটা গান লাগবে, গান। ওই তো এক জায়গায় দুইজন কখনো টিভি নিবেন না। ফাইভের কিছু এমন না। হালকা ল্যাগ দিছে। হম, আমিও ফালাই দিই। আমি বলতাছি কই আছে। আশেপাশে দেখা যাচ্ছে না। দাঁড়ান, একটু পাওয়ারটা বাড়ায় দেওয়া লাগবে। রেস 5 খেলতো না। ওই সামনে 4 সিটের গাড়ি। Enemies ahead! I got supplies! আমার স্কারাল কিনবে। I got supplies! আরে বটের মতো ফায়ার দিস, বাট বট না। I got supplies! এখানে এনিমি আছে, আপনি ঘুরেন তো একটু। বট বট। আপনি কি ফলাচ্ছেন, স্কারেল? I got supplies! I got supplies! চলেন তো ড্রপ নিয়ে যান। হ্যাঁ চল। এটা রিজার্ভ ছিল। আরে এটা I need a scope. এই স্কোপ করলাম। I got supplies. ড্রপ করে বসে, চলেন ড্রপ করেন। এরপর চ্যালেঞ্জে অংশগ্রহণ নেবো আর কি। 3টা চিকেন নিয়ে নেওয়া। এটা চিকেন হলো। ও হ্যাঁ, খাওয়া দাওয়া করে 11। Search for vehicles. ও এখনই না,
রবি ভাই আচ্ছা হ্যালো, হুম একটা ফ্রেন্ড আমাদের চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ ম্যাচ খেলবেন? 4-5 দিন পরে। ও মানে কি দিয়ে বল, আরে আমার এক ফ্রেন্ড বুঝছেন, মানে খেলতে যাইছে আচ্ছা আচ্ছা খেলতে না, মানে ওদের প্ল্যান আছে শ্যাডো, ওটা ভার্সেস আমাদের টিম। হ্যাঁ 4-5 দিন পর। টুর্নামেন্ট দেখা লাগবে। আমি ফেসবুকে অ্যাক্টিভ না, কোনদিন যে অ্যাক্টিভ হবো ফেসবুকে। Search for vehicles. খেলা তো মোটামুটি একটা আসছে না ভাই, এখন টুর্নামেন্ট ধরা দরকার। হুম হালকা লাইক দিল, এনিমি আসছে মনে হয়। থামায় নি কিন্তু, থামায়। গাড়ি গাড়ি হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, একদম ডাইরেক্ট ক্র্যাশ। ওখানে যতটা ড্যামেজ দিছে, ওখানে যতটা ড্যামেজ দিছে আমি কখনো দিই না এতটা, তারপরও পড়ে না। চলেন বক্সটা খুলি, বক্সটা ফাইমটা চড়ায় না। ওরা বক্সটা নেওয়ার জন্য আসতেছে। হুম আরে আমি ওখানে, আমি দেখলাম আমি সব উড়েছি। আমি এটা ভেবে নিও, আমি দেখলাম আমি সব উড়েছি। আরো একটা বক্স আছে চলেন, আরো একটা বক্স আছে চলেন। হুম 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 টাইম ধরো, আরে ঘোরাচ্ছ কেন? এটা ফাইম অফলাইনে চলে গেল। জর্জপুর সামনে জায়গায় ধরবো নাকি? আপনি গাড়ি পেলে গাড়ি নিয়ে আসুন। হুম এটা গাড়ির ইসের সমস্যা, ব্রেকের সমস্যা। এ
ওরা বক্সটা খুলবে শিওর, আমি শিওর বক্সটা খুলবে ওরা। Enemies ahead! Enemies ahead! হ্যাঁ, enemy enemy। ওই বক্সটা খুললো বাহিনীটা, এখানে গাড়িটা থামা। আরেকটা ইসের সাথে আরেকটা ওই দাঁড়া ফাইম জানো আরেকটা এখন লুটার জন্য আসবে দেখ, ওই যে লুটার জন্য আসছে, লুটতেছে, দেখে ফেলছে আমাদের। Form up on me! আমি আগে গেছে বলবে না মানে ডিমের ক্যারেট গুলো আগে নেওয়া লাগবে আমার। আরে কে এটা দিল? তিনটা বললাম না? ওই আপনার কনফিউজ করে দিছে নাকি? হুম, চলেন যাওয়া যাক। ফ্ল্যাগ সাইড আর কেন দিচ্ছে ওরা? স্নাইপার লাগবে, স্নাইপার নাই কোনো বডি, এতগুলো বডি। Fall back to safe zone! মিনি কি অটো হয়? তার মানে কিছু ও লুট করুক, বেচারা বেচারা লুট করুক, চলেন। লুট নেই। Let's go! ব্রো চল না ইয়ার ব্রো। Fall back to safe zone! এই লুট পায় না এরকম, চলেন তো বাদ। এইখানে রেড জোন পড়ছে, এখানে আছে। বললে ঘুরে বাবা। উপরে থামান, উপরে এখানে থামান, থামান। এমন জায়গা হয়েছে
আরে ফলাই দিলাম কেন আবার? আসবে এনিমি, আমি শিওর। হুম, 8টা কিল আছে। আমার আগে কিল ছিল না তো, আমি জর্জ বুল যখন থেকে বাইরে হই তখন 2টা ছিল। আমার কিল দেই নাই। আচ্ছা আচ্ছা, লাস্ট কিল কয়টা লাগে? আসলে 2 দিনের উপর চিকেন কম পাওয়া যাচ্ছে। ফাউল জায়গা থাকলে এই জায়গাটা লাগে না। এইটাই আপনি বলা সুন্দরভাবে পার্ক করছে গাড়ি। দোস্তদেরই খুঁজতেছিলাম, একজনই আছে ওর ভাব দেখছেন। ফুল স্কোয়াড। দ্বিতীয় তলায় আছে কেউ, কারে জাম দিছে, ওই যেন জাম দিল হলো। আরে আল্লাহর পালা, কই আছে ওরা? আটকাইছে, আটকাইছে কারা এটা? ও তাহলে তো সেই টিম একটা পাইছে। বাপরে, দেখাচ্ছে যাচ্ছে আমার। Form up on me. ধরেন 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 ধরেন। আরে ধরবেন না, নক করে সাথে সাথে। দেখি ছিল নক করে সাথে সাথে ধরলেই বাঁচে যেত। ধরে আমি লো করছি। হ্যাঁ, ওটা ভাঙতে ভাঙতে আর ধরতে পারতাম। আমার কি যে হয়েছিল বুঝতাম, প্লাস বোতামটা পাইছি, ধরতে যা দেখি শেষ।
ফাইন সেক আমি এনে একটা এই ম্যাচে কিলি হইলো না, সব আপনারা নিছেন। কয়টা কিলো হইছে তিনটা। Enemies ahead! কই এনিমি হেডশট গিলি গিলি। Enemies ahead! একটু হেল্প করবো না দেবো। যাচ্ছে না জোনে উপরে উপরে উপরে। দেখো আপনি 13 কিল নিয়ে নিলেন What the